বন্ধুগণ আবার এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এই জায়গাটার বিয়ারিং ভেঙে গেছে, তা আমি খুলে দেখাবো আপনাদের। তো প্রথমত 19 নম্বর রেঞ্জ দিয়ে আমি নাটগুলো খুলে নেব। লকটা খুলে নে। মোবাইলে কি দেখছো? এই যে 30 নম্বর রেঞ্জ দিয়ে আমি অ্যাক্সেল নাটটা এবার লুজ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই যে খোলা হয়ে গেছে। আমি খুলে দিচ্ছি, তুমি ভিডিও করো। তা খুলে দাও দিন, এটা যখন বন্ধ করবো আমি এবার পোলারের সাহায্যে আমি ড্রামটাকে খুলে নেব। একটু দেখি দাও। দুটো কভার নেই না, কভার গার্ড নেই। বন্ধ করো। বলতে নেই, বন্ধ। যে খুলে গেছে, ড্রাম খুলে ফেলেছি। প্লেটটাকে মার্কিং করে রাখবো যাতে উল্টা পাল্টা না হয়ে যায়। এই আমি একটু লাগাবো না, এভাবে করবি। সারি ক্লিপগুলো প্রথমে একটু খুলে নেবো। অন্ধকার চোখ খুলে বুশটা খুলে ফেললাম। এবার নাট চারটে আমি খুলে নেব। এই যে খোলা হয়ে গেছে। এবার আমি বিয়ারিংটাকে খুলে নেব। পুরোটা পরিয়ে অ্যাক্সেল নাট লাগিয়ে দেবো। এইভাবে টাইট খুলে বিয়ারিং খুলে যাবে। চলো। খুলে নি। নতুন পাল্টা তো প্রথম পাল্টা তো খুলে গেছে, যে বিয়ারিং ভেঙে গেছে। এবার স্টপ করে রাখি। বলি গান মারলাম। আমি ছেলে দিয়ে
বেয়ারিংটাকে খুলে নেবো এক্সেলতে। চালু করা আছে। এই যে নতুন বিয়ারিং, এবার আমি লাগাবো বিয়ারিংটাকে। হাতে বুঝ মারবে। হাইড্রোলিক পাইপ দিয়ে এবার আমি অ্যাক্সেলটাকে লাগিয়ে দেবো। অ্যাক্সেল লাগানো হয়ে গেছে। এই যে আমার প্লেটটা লাগিয়ে ফেলেছি, প্রায় টাইট দিয়ে নেব। এবার আমি বন্ধুরা এবার বুশটা পরিয়ে দেবো। এই যে এবার ব্রেক শুটাকে লাগিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এবার লকটা লাগাবো। এবার সার্ক্লিপটা লাগিয়ে দেবো। এরা এবার অন্য টাইপের ছিল। এই খৈনিটা বানাচ্ছে। এবার লকটা লাগিয়ে দিই। লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ড্রামটাকে লাগিয়ে দেবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তা ভালো লাগলে লাইক শেয়ার করে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন।